আসসালামু আলাইকুম বন্ধুগণ। সাইদ পিজিয়ন অ্যান্ড বার্ড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে আজকে এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে, যারা আসলে কবুতর থেকে বেশি বেশি ডিম বাচ্চা নিতে চান, ফেন্সি কবুতর থেকে আসলে কিভাবে বেশি বেশি ডিম বাচ্চা নেবেন, এটারও অনেক সিস্টেম আছে। আবার অনেকে বলে যে ভাই আমার বাচ্চা তো মরে যায়। অনেক সময় দেখা যায় বাচ্চা একটু বড় হলেই বাচ্চাটা মরে যায়। তো এই সমস্যা থেকে সমাধান পাবেন। এবং কি আবার অনেকে দেখা যায় বাচ্চা বড় হওয়ার জন্য অনেকে ওষুধ, বিভিন্ন মেডিসিন খাওয়ায়, বিভিন্ন ট্রিটমেন্ট করে, তবে বাচ্চা বড় তো হয়ই না, বরঞ্চ বাচ্চাটা মরে যায়। তবে এই ক্ষেত্রে আপনারা এই সমস্যা থেকে সমাধান পাবেন। আসলে বিশেষ করে হচ্ছে আপনার আবার অনেকের দেখা যায় যে যেটাকে বলে কাদাকার ডিম, ডিমটা ভেঙে যায়। এই সমস্যারও সমাধান, সব সমস্যার সমাধান হচ্ছে, দেখুন এই যে আমার এইখানে একটি বাচ্চা আছে, দুইটা বাচ্চা, এই দেখুন, এই যে এটা হচ্ছে রেড চেকার জোড়া, সাথে দুইটি বাচ্চা আছে, ঠিক আছে। প্লাস এই দেখুন এখানে হচ্ছে রেসার জোড়া, এই যে সাথে একটি বাচ্চা আছে। অবশ্য একটি বাচ্চা ডিমটা ভেঙে যাওয়ার কারণে, আর এটা অবশ্য আমার লফটের নিউ কালেকশন, যার কারণে আনার সময় ডিমটা নষ্ট হয়ে গেছে। একটা বাচ্চায় আমি ফুটাইতে পারছি, দেখুন। এই যে দ্বিতীয়ত এখানে এক জোড়া রেসার আছে, এদের সাথেও এক জোড়া বাচ্চা আছে, দেখুন। আসলে খুবই ভালো ব্লাড লাইনের রেসার এগুলো, দেখুন। সাথে দুটি বাচ্চা আছে, দেখুন। এখানে হচ্ছে এক জোড়া পাখি আছে, যে র পাখি, দেখুন। এটা ডিম নিয়ে বসে আছে। আসলে এতক্ষণ মাদি দুটোটাই বাহিরে ছিল, এই যে দুটোটা চলে আসছে বাচ্চা খাওয়ানোর জন্য। দেখুন ওরা কিভাবে বাচ্চাগুলোকে খাওয়ায়। আসলে খুবই ভালো একটি জোড়া আমার আমার লফটের, খুবই ভালো এবং কি অনেক পুরাতন একটি জোড়া। দেখুন বাচ্চা খাওয়াচ্ছেন নরটি এবং মাদিটি, দুটোটাই বাচ্চা খাওয়াচ্ছে। ওদের বাচ্চাগুলো আসলে সবসময় যতগুলো বাচ্চা বের হয়েছে সবগুলো বাচ্চাই হেলদি অ্যান্ড অ্যাক্টিভ থাকে। আসলে খুব ভালো ফ্লাইও করে। দেখুন এই যে নরটি বাচ্চা খাওয়াচ্ছে, মাদিটাও খাওয়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। মাদিটাও এখন অবশ্য খাওয়াবে, মুখের সামনে আনতেছে খাবারগুলোকে টেনে বাচ্চা খাওয়ানোর জন্য। মাদিটা বাচ্চা দুটো বাচ্চাকে খাওয়াচ্ছে, একটি বাচ্চাকে নর খাওয়ায়, একটি বাচ্চাকে মাদি খাওয়ায়। আসলে খুবই অ্যামেজিং ব্যাপার। মাদিটা খাওয়াচ্ছে, ওর অবশ্য হয়তো পেট খালি হয়ে গেছে, মাদিটা এখনো খাওয়াচ্ছে। দেখুন ও দাঁড়ায় আছে হয়তো আমাকে দেখে, এখনো বাচ্চা খাইয়ে যাচ্ছে, খাইয়ে যাচ্ছে। নরটা আসলে খুবই মাশাআল্লাহ, খুবই বিগ সাইজের একটি নর। আসলে বাচ্চাগুলো খাওয়া